নবী হুম। পিসি তো বিল্ড হয়ে গেল না? হ্যাঁ, পিসি বিল্ড হয়ে গেছে। তো এখানে কি কি ব্যবহার করেছে এটা একটু বলো। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে রাইজেন 7 5700G। আর এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে স্টকের 450 মডেলের একটি মাদারবোর্ড। র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে টিমের 8GB দুইটা, 8GB 8GB 16GB র্যাম। আর এনভিএমই হিসেবে ব্যবহার করা হয়েছে ডাহুয়ার 512GB M.2 এনভিএমই একটি। আর এখানে কম্পিউটার কেস হিসেবে ব্যবহার করা হয়েছে পিসি পাওয়ারের আইসবার্গ ভার্সন 2 7 ফ্যান বিশিষ্ট একটি কেস, যা আপনারা লাইট পরিবর্তন করতে পারবেন, চাইলে বন্ধ করে রাখতে পারবেন। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আছে ভ্যালুটপের 650 মডেলের একটি পাওয়ার সাপ্লাই, যা ফুললি হোয়াইট। তো এইটা বিল করলো কে? এটা এই যে ভাইরা বিল করছে। এই ভাইরা বিল করছে। হ্যাঁ। এই টোটাল খরচটা কত পড়ছে? 54,000 টাকা। 54,000 টাকা। তাহলে 54,000 টাকায় এই সুন্দর একটি পিসি বিল করতে পারবেন এরকম। 22 ইঞ্চি মনিটর। এটা কোন কিসের? ডাহুয়ার 22 ইঞ্চি মনিটর নিয়েছে না? ফুল হোয়াইট ডাহুয়ার 22 ইঞ্চি মনিটর। ওকে।